আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। এই দেখেন আমি আমার নানু বাড়ি আসলাম। এই দেখেন মুরগি, হাঁস, এই দেখেন আবার ওই যে গাছের সুপারি আর একটু পরে পারবো। তো আপনারা সবাই যদি দেখতে চান তাহলে আসবেন। এই দেখেন মুরগি, রাত আড়ালা জোয়া করছেন, এটা আবার করতে হয়েছে না এই যে আর আসিনি